Sandy captain, Bittu is the head ball. Choose to field first. Bittu, toss it. Fielding first. Toss it. Don't miss it. Ekhane 18 over modhe shuru hobe. Ami umpire der mic khul dicchi. Apnara jodi kichu niyom janabar thake, janiye dite paren. सबाई अनुरोध करब जोरे हाथ ताले दीते खेला शुरू हो खेला देव्रत मान्ना और अन्न घोष के अनुरोध करब मन दिए देखें अपनारा मैन अफ द मैच सिलेक्ट कर खेल इनिंगसर प्रथम बल चले से बिट्टू एकटूर जन बोल्ड होते बेचते बेचे गल संगे संगे कीपारो मिस थार्ड मैनो मिस चार रान खुले गए द्वितीय बोले की करा जाए बिट्टू असाधारण बल असाधारण बल जे रकम बोलिंग से कीपिंग कीपिंग ने प्रश्न रही जाए परपर दुटो बल मिस दुटोई बाइचार होत एटा छोट्ट सूर्य मात्र छ बचर छोट्ट सूर्य जेन एटा हाथ ताली एटा किन्तु खुबी भालो आटके जे सूर्य ताहले आबार एकटा चार बाइरे चालन होय जेतो कीपिंग के देखे मने होच्छे खुबी नड़बड़ होये आछे एर पुरोपुरी आय निच्छे संगे उत्तरे हावा नतून बल आबार एकटी असाधारण बल बिट्टू सम्बन्धे बोले राखी एर आगे जे प्रैक्टिस मैचटा होयेछिलो बिगाड़ेर संगे ओई चारटी ओवर करेछेन चारटी मेडेन नियेछिलेन सेई बिट्टुर हाते बल देखा जाक बिट्टू की करे देखा जाच्छे कवारे निर्भरजोग्य फिल्डार वार्नार एक्सट्रा कवार नील पॉइंटार होयेछे प्रेम ना आबार एकटी डट बल चार चारटे डट बल किन्तु एकटी उइकेट कीपिंग मिस कीपिंग एर जोन्नो चारटी बाइ रानेर साहाज्ये चार रानेर होये गेछे बिट्टु कि पारबे टीमेर हये प्रथम उइकेट तुलते नाकि ब्याट्समैन एकटा चार मारते पारबे देखा जाक एई बले जोदि बिट्टु उइकेट निते पारे बिट्टुर जोन्नो एकटा डेयारी मिल ओ ब्याट्समैन जोदि चार मारते पारे एकटा डेयारी मिल ताहले बल होते चलेछे डेयारी मिल बल असाधारण शॉट किंतु ना सुंदर फील्डिंग सुंदर खुबी भालो बॉल खुबी भालो शॉट यही तो छोटे छोटे बच्चारा एत सुंदर खेल देखते देखते दमदम टीम एसे गेछे परवर्ती खेला सेकेंड टीम एसे गेछे ओवरे लास्ट बॉल बोललाम बिट्टू यथारीति मेडेन ओवर नियेछे जेहेतु बाइ रान ओटा एक्सट्रा खाता गेछे बिट्टू फर्स्ट ओवर मेडेन ही नियेछे ना ऑफ स्टंपेर अनेकटाई बाइरे आम्पायर पापू दुआ तुले जानिये दिलेन एटा वाइड बॉल तीन नम्बर ओवर करार जन्य সামনের পায়ে বল অসাধারণ ফিল্ডিং ওয়ার্নারের অসাধারণ ফিল্ডিং ওয়ার্নারের বিট্টু জানে তার টিমের এক নম্বর ফিল্ডার আছে ওখানে দশ মহাশয় মাননীয় শীতল বাবু মহাশয় আসছেন ওনাদের আবার আসার জন্য অনুরোধ করব এবং বিট্টুর হাত থেকে যথারীতি একটি খুবই খারাপ বল হয়তো হাত ফসকে গেছে হতেও পারে ওয়াইড বল না খুবই ভালো বল আশা সোজা সুই ডাইভ করেছিলেন এবং সোজা বোলারের হাতে এবারেও কোনো রান হলো না তিন ওভার শেষে সাত রান এই ওভারে বিট্টু এক রান খরচা করেছে প্রথম ওভার মেডেন নিয়েছিলেন দ্বিতীয় ওভার একটি রান ওয়াইড করেছেন শুনেছে স্পন্দন তার সেকেন্ড ওভার ও দলের দলের চার নম্বর ওভারটা করতে দলে চাগিয়ে মেরেছে ছয় ইনিংসের প্রথম ছয় খুবই শর্ট বল छय मेरे खाता खुलल तीर्थ आलो खुबी बाजे आबार एकटा चार किंतु एटा मिस फील्डिंग नीलेर ए बलटा आटकानो अवश्य उचित खुबी सामान्य आस्ते आस्ते बल नील आटकाते पारलो ना
দলীয় রান 17 চতুর্থ ওভার চলছে মোটামুটি রান একটা জায়গায় এসে গেছে ওইদার অনুযায়ী কিন্তু রানটা ঠিকই আছে আবার একটি শর্ট বল এবং গালি দিয়ে চারটি রান আবার ওয়াইড যথেষ্ট বড় লম্বা ওভার হতে চলেছে একটা ছয় দুটো চার ওয়াইড এইভাবে রান বেরোলে কিন্তু রানটা অনেক দূর পৌঁছবে চার আবার একটা মিস ফিল্ডিং ব্যাটসম্যান আদিত্য বলিং করে চাপ করে আছেন চার রান রূপায়ণ রূপায়ণ আবার ভালো বল করেছেন ব্যাটসম্যান অনি খুব সুন্দর ভাবে বল ও ফিল্ডিং মিস বাচ্চা সূর্য ফিল্ডিং মিস চার রান খুব সুন্দর ভাবে বল করেছিলেন ব্যাটসম্যান গালি অঞ্চলে পাঠিয়ে দিয়েছিলেন ছয় ওভার শেষে 35 বিনিময় এক উইকেট ব্যাটসম্যানরা বোলার রূপায়ণ প্রস্তুতি নিচ্ছেন আমাদের নিয়ম হিসাবে নেটে লাগলে চার রান যাই হোক শর্ট বল রূপায়ণ হ্যালো হ্যালো এই ক্রিকেট খেলায় যারা সহযোগিতা হাত বাড়িয়েছেন চ্যাম্পিয়ন ট্রফিটা দিয়ে সাহায্য হাত বাড়িয়েছেন এই চ্যাম্পিয়ন ট্রফি দাতা মাননীয় দুর্গাপ্রসাদ মহাশয় এবং রানার্স ট্রফি স্বর্গীয় দিগন্তর মুখার্জির সুপুত্র সরি মাফ করবেন সুকন্যা শ্রীমতী মুনমুন ভট্টাচার্য এবং শ্রীমতী কুমকুম সামন্ত এছাড়াও ফেয়ার প্লে ট্রফি তিনি দান করেছেন স্বর্গীয় বনস্পতি বেরার স্মৃতির উদ্দেশ্যে ওনার নাতি রূপায়ণ বেরার আমাদের উপরে দিয়ে নেটে চার রান আমাদের নিয়ম অনুসারে নেটে উপরে দিয়ে গেলে নতুন বলার নীল উনি ওনার রান আউট প্রস্তুতি নিচ্ছেন আট ওভার শেষে 43 রান বিনিময় এক উইকেট প্রথম বল চার রান আমি বলেছিলাম এই ব্যাটসম্যান যে কি খুব সুন্দর বল ব্যাটসম্যান বুঝতেই পারে নীল এই ছোট ছোট 16 রানে ব্যাট করছেন নীল দেখা যাক এটা কি হয় নীল উইকেট পেয়ে গেছেন চৌধুরী যে কি বিগত ব্যাট করছিলেন
নীল আউট করে দিয়েছে খুব সুন্দর বল বলেছিলাম নীল খুব দু উইকেট और ये कृष्णेंदु पहला अपना चौका मारते हुए टीम के लिए कृष्णेंदु की हो देखा जा ওয়ানার খুব জোরে এয়ারটেলেন বল খুব সুন্দর বল দেখতে পাওয়া যাচ্ছে ও ওয়ানার চার রান ফুলডাস বল ব্যাটসম্যান কৃষ্ণেন্দু প্রস্তুতি নীল শর্ট বল ফাইন লেগে দিয়ে চার রান ব্যাটসম্যান ঘুরে ফিট আছে রাজাক আসিফ কি করে ফিটটাকে কাজে লাগাতে পারে কিনা ও না আসিফ লাগাতে পারেনি খুব সুন্দর বল আসিফ ও নীল খুব সুন্দর বল ব্যাটসম্যান দেখে শুনে করে খুব সুন্দর বলছিলাম ও ব্যাটসম্যান এই যে হয়েছিল কিপার ক্যাচ করতে পারেনি ও খুব সুন্দর করেছে বর্ষা খুব সুন্দর ফিল্ডিং খুব সুন্দর বল জোরদার আবে কিন্তু সানু কারক মাথা নেড়ে না করে দিয়েছেন দেখা যাক কি হয় অনেক খুব সুন্দর আসিফ দেখি বিট করেছে অনেক ও আগের বলে চার কে পরের বলটাকে কম ব্যাক খুব সুন্দর বলের প্রদর্শন ব্যাটিং ও প্রদর্শন আসিফ দেখি ওর নিজের কোটা তিন নম্বর ওভার হোয়াইট বল হোয়াইট বল কি করে চার কৃষ্ণেন্দু লেগ স্টাম্পে বল ছিল আবার একটা অতিরিক্ত হোয়াইট এক রান ওয়ান দেখা যাচ্ছে ক্যাপ্টেন বিট্টু ওয়ানারকে কিছু বোঝাবার চেষ্টা করছে যে হোয়াইট বলটা কন্ট্রোল করতে যথাযথ রান সংখ্যাটা কিন্তু বেড়ে গেছে অনেকটাই এই ওভারে অনেকগুলি রান বেড়ে গেছে আগের ওভার ওয়ানার কিন্তু মেডেন করেছিলেন ওভার পিচ বল ওভার রোবট সুজা মেরেছে স্পন্দনের হাতে চারটি
আবার একটি শট রূপানের হাতে না রূপান বিশ্বস্ত ফিল্ডার অনিশ্চিত লেফটার্পের বল জোরালো আপিল না এটা কোনো মতে আউট হতে পারে না লেফটার্পের বাইরে ফিশিং এবং এখান থেকে মনে হলো যেন হালকা ব্যাটও লেগেছিল না সামনের পা ছিল অফ স্টাম্পের উপর দিয়ে চারটি রান মেরে চারটি রান সংগ্রহ করে নিলেন না অনিশের হাত থেকে বিমা বেরিয়ে গেছে মনে হয় আম্পায়ার নো দেবে হ্যাঁ নো নো বল পাঁচ রান চার মেরে পাঁচ রান এবং পরবর্তী বল ফ্রি হিট আবার একটি চার খুবই ভালো খেলছেন ব্যাটসম্যান ছোট মাঠ ঠিক ভাই বুঝে বলটা করছে সামনে পায়ে দিচ্ছেন না এবং রুমও দিচ্ছেন না অসাধারণ অসাধারণ বল আমি বললাম পারে মেডেন এই ওভারটা মেডেন নিতে পারে কিনা চলে যায় ক্যাপ্টেন বিট্টু ওভারে লাস্ট বল করতে হ্যাঁ যথারীতি মেডেন ওভার আমি বলেছিলাম বিট্টু এসে একটা কিছু করার চেষ্টা রাখবে করেছে ক্যাপ্টেন বিট্টু করে গেলেন এবার আসছে ভাইস ক্যাপ্টেন রূপ কিন্তু রূপায়ণ চলছে তার দ্বিতীয় বলটি করতে খুবই ভালো বল খুবই ভালো বল না বলটি খুবই ভালো ছিল কিন্তু অফটাম্পের বাইরে আমরা দুহাত তুলে দেখে দিল হোয়াইট গুড বল রূপায়ণ না একটু শর্ট ছিল মিড উইকেট দিয়ে ভালো চাপ চেষ্টা করেছিল ফিল্ডার যথারীতি সাধ্য মতো চেষ্টা করেছিল নির্ভরযোগ্য লারা আছে আমাদের দিশারাতে সোজাসুজি দেখা যাক না থ্রোটা খুবই বাজে করার দরুন টাইগেট ঘুরে গেলে আগে রান চার রান অসাধারণ অসাধারণ টি টোয়েন্টি ফরওয়ার্ডে শট মেরেছেন চলেছে বিট্টু আবার ফুলটা চারটি রান অসাধারণ পর পর তিনটি চার আসি ভুল কাটুন না তিনটি বল হওয়ার পর কি ডট বল সন বুদ্ধি করে লাস্ট বলটা সিঙ্গেলস খেলে নেওয়ার বল কিন্তু খুবই সুন্দর মেরেছিলেন কিন্তু নেটের উপর দিয়ে ডট বল খুবই ভালো শট তার সঙ্গে প্রশংসা প্রাপ্য দর্শকদের এবং এই মধ্যে 18 ওভারে খেলা সমাপ্তি এই ওভারে বিট্টু 12টি রান দিয়েছেন অসাধারণ তিনটি শট মেরেছে এবং একটি শট ভালো